সে পশুপালক অথবা ঋত্বিক, গরিব ব্রাহ্মণ অথবা চাষি অথবা শিল্পপতি, সে জেলে অথবা নাবিক, তার রয়েছে আরো অনেক পরিচয়। কিন্তু হাজার কর্মরূপের ভেতরে, লক্ষ্য চরিত্রের ভেতরে যে মূল সত্তা, সে পুরুষ। সে স্বভাবতই সামগ্রিকভাবে প্রকৃতিকে প্রতিনিয়ত শোষণ করে। আমি প্রকৃতির অংশ নদী, আজ পুরুষকে পত্র লিখছি। হে পুরুষ, আমি তো ছিলাম জটাবদ্ধ, আত্মমগ্ন, ভালো মন্দ যাই হোক আমার সেই নিয়ে মাথা ব্যথা ছিল না। তুমি কেন আমাকে আহ্বান করলে? তোমার শঙ্খনাদে আমি আত্মহারা হলাম, হলাম আত্মজ্ঞানহীন, ঝাঁপিয়ে পড়লাম তোমার বুকে, পতন হলো আমার। তুমি কি একবারও ভাবলে না আমাকে যত্ন করতে পারবে কিনা, পারবে কিনা আমাকে মর্যাদা সহ অবস্থান দিতে, আমার প্রাঞ্জলতা রক্ষা করতে? না, তুমি ভাবনি। আমিও ভরসা করেছিলাম তার মৃত্যু নিশ্চিন্ত জেনেও, যেমন করে আগুনে ঝাঁপ দেয় পতঙ্গ, তেমন করে ঝাঁপ দিয়েছিলাম দেবস্থান থেকে মর্তে, সুউচ্চ পর্বত থেকে যে উচ্ছ্বাস সহ ঝাঁপ দিয়েছিলাম, যে চপলতা ছিল আমার ছন্দে, যে কিলকারি ছিল আমার অঙ্গে, ততটাই স্বপ্ন ছিল আমার চোখে। কিন্তু না, হে শঙ্খবাদক, তুমি তো চলেছিলে দাম্ভিক বিভঙ্গে, তুমি দেখলে না আমার বিভক্তি, দেখলে না আমার ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া শরীর, তবু জলধারাগুলোকে একত্রিত করার প্রাণপণ চেষ্টা করলাম, উপশরীরগুলোকে একত্রিত করে বয়ে চললাম। আমি নদী। হে পুরুষ, তুমি কখনো ধর্মাচারের নামে, কখনো লোকাচারের নামে আমার প্রাঞ্জলতাকে আঘাত করলে, নর্দমা বাহিত নোংরা জল আমার শরীরে মিশিয়ে দিতে দ্বিধা করলে না, তুমি লক্ষ্যও করলে না বর্জ্যের ভারে আমার নিঃশ্বাস বন্ধের উপক্রম। এরপরে তুমি ছুঁড়ে মারলে রাসায়নিক, তোমার ছোড়া তীব্রতায় ঝলসে গেল আমার আত্মা, তোমার হৃদয়ের অলিন্দে খামখেয়ালি প্রবাহ। কিন্তু আমি তো প্রকৃতির অংশ, আর প্রকৃতি সদাই চরম শৃঙ্খলাবদ্ধ, নিয়মানুবর্তী। তোমার দূষণ গ্রহণ করে তোমাকে ভার মুক্ত করতে চাইলাম, তুমি আরো দূষিত করলে আমাকে, আমি নীলকণ্ঠা হলাম। তোমার কণ্ঠ লগ্না হয়ে তোমার বিষ গ্রহণ করতে চাইলাম, তুমি আরো বিষ দিলে, তুমি ধ্বংস করলে আমার চঞ্চলতা, আমি মন্থর হলাম, উদাসী আমার অন্তর, আমি দুহাত প্রসারিত করে নিজেকে মেলে দিতে চাইলাম। আমার গভীরে তখন অনেক জ্বালা, অনেক দুঃখ, অনেক কান্না, আমার সমস্ত যন্ত্রণার নাম দিলাম পলি। না, বিষ নয়, আমি দিলাম উর্বরা বলি। তুমি দুহাত দিয়ে বীজ ছড়ালে, সোনার ফসলে ভরে উঠলো তোমার গৃহকোণ, তোমার বাণিজ্য তরি। আমি তো একটি ধন্যবাদেরও আশা করিনি, কিন্তু তোমার মনের কোণে উঁকি মারল দাম্ভিক সূর্য। তুমি জেগে উঠলে, তুমি যে সূর্য পুরুষ, তোমাকে যে রাখতেই হবে কীর্তির স্বাক্ষর। তুমি সভ্যতার নামে আমাকে বাঁধলে, আমি নিশ্চুপ পদানত। ভাবছিলাম অর্ধেকের বেশি পথ তো পেরিয়েই এসেছি, আর খুব বেশি পথ নেই আমার মুক্তি লাভে। কিন্তু তুমি যে দিনে দিনে কি ভয়ানক অত্যাচারী হয়ে উঠেছ, তা আমার স্বপ্নাতীত। হে পুরুষ, যখন চন্দ্রকণা ছিল আমার সঙ্গী, তখন আমি তোমার আহ্বানে সাড়া দিয়েছিলাম, নির্মলাকে উপেক্ষা করে, সরোবরের নিশ্চিন্ত আশ্রয় ত্যাগ করে দিশাহীন পথে তোমার সঙ্গী হয়েছিলাম। তুমি ডেকেছিলে সবাগানের উদ্দেশ্যে, আমি সূর্যোদয়ের সোনালী ছটাকে উপেক্ষা করেছিলাম, সূর্যাস্তের মুহুকে উপেক্ষা করেছিলাম, উপেক্ষা করেছিলাম ভাটিয়ালি আর পালকির গান, নতুন কোণের নুপুরের ছন্দ, কলসিতে জল ভরার কবিতা, শুনিনি আমার শরীরে নুয়ে পড়া ওই কূলবর্তী গাছেদের ডালে পাতাদের রিমঝিম, শুনিনি ঘাস বনের সাথে বাতাসের ফিসফিস, দেখিনি দূর্বাদলে শিশিরের স্বর্গীয় শোভা, একবারও আপ্লুত হইনি যখন মাছরাঙা তার রঙিন পালকে ছুঁয়ে দিয়েছিল আমার গাল, তপস্বী বক বসেছিল তীরে,
অথবা রাজ হাঁস ভেসেছিল আমার তরঙ্গে, আমি অকপটে স্রোতস্বিনী হয়েছিলাম তোমার পিছু পিছু, যখন শঙ্খচূড় তার শরীর দিয়ে আবদ্ধ করতে চেয়েছিল আমার ধমনীতে মাদকতা ছিল শুধু তোমারই জন্য। সহস্র ফণার ছায়ার তলেও আমি তোমার আশ্রয় খুঁজছিলাম, বিশ্বাস করতে চেয়েছিলাম তোমাকে। শরতের নীল আকাশ তার সর্বাঙ্গ সাদা পেজা মেঘে সাজিয়েও আমার ভালোবাসা পায়নি। বর্ষাঘন আকাশ নেমে এসেছিল আমার বুকে, ঝাঁপিয়ে পড়েছিল তার সমস্ত মেঘ রাশি নিয়ে, বাজিয়েছিল বিদ্যুতের মৃদঙ্গ, আপন করতে চেয়েছিল বৃষ্টিমালা দিয়ে, কিন্তু আমি ধ্যানরত থেকেছি শুধু তোমারই। আমার তীরে নেমে এসেছিল পাহাড়ের দলেরা, বলেছিল পুরুষকে উপেক্ষা করো, এসো তোমাকে ফিরিয়ে নিই, হারাও না আরেকবার আমার বুকে। তোমার প্রেমে মগ্ন আমি নদী, ওই নিচু পাহাড়ের গা ঘেঁষে চলে গিয়েছিলাম শুধু তোমারই জন্য। হে পুরুষ, আমার বুকে জল কেলি করেছিল ওই মীন রাশি, ঝিনুক খুঁজেছিল কিশোরী, সন্ধ্যাবেলায় প্রদীপ হয়ে ভেসেছিল কত শত স্বপ্ন, বাসর মণ্ডপে ছিল আমার নিমন্ত্রণ, হাওয়ার সাথে ছিল সখ্যতা, আমায় ভরসা করেছিল বিরহীর অপেক্ষা। হে পুরুষ, আমি তো তোমার সঙ্গী হতে চেয়েছিলাম, তুমি আমাকে পেছনে ফেলে দাম্ভিকতা দেখালে। আমি তো চেয়েছিলাম তোমাকে নির্মল করতে, তুমি আমার সরলতার সুযোগ নিলে। আমি তোমাকে গরিমান্বিত করেছি, তুমি আমাকে নির্মমতা উপহার দিলে। কেন তুমি আমার চলার পথ সংকীর্ণ করলে? তোমাকে ভালোবাসি জেনে নিজেকে বিলিয়েছি তোমার জন্য, তুমি কেন শুধু নিজের স্বার্থই বুঝলে? তবুও তো ত্যাগ স্বীকারে অস্বীকার করিনি, মরু উদাসীনতায় শুকিয়েছি নিজেকে, বয়েছি কোথাও ফল্গু হয়ে। তুমি যেভাবে চালিয়েছো চলেছি, যত চাবুক মেরেছো শুয়েছি, যত রাতের ঘুম চেয়েছো দিয়েছি, যত দিনের ছন্দ পতন চেয়েছো, যত রক্তক্ষরণ আগুনের ঝলসানো জ্বালা, যত পথের বাধা সভ্যতার, যত শর্ত মৃত শরীরের দুর্গন্ধ অবিশ্বাস ঘৃণা হাহাকার উপেক্ষা সব শুয়েছি। তুমি আমাকে বেড়ির পরে বেড়ি পড়িয়েছো, উচ্চতা বাড়িয়েছো বাঁধের, বুকে আমার যন্ত্রণায় ভারী গতি শ্লথ, মধ্য যৌবনে আমার সমস্ত সৌন্দর্য তুমি কেড়ে নিয়েছো। হে পুরুষ নির্মম, আমি প্রকৃতির অংশ নদী, তোমাকে খোলা পত্রের মাধ্যমে আজ জানাচ্ছি, আমি গঙ্গা, আমি কৃষ্ণা, কাবেরী, নর্মদা আমারই নাম, হং হো নাই অথবা মিসিসিপি আমি, আবার আমি ফুলহার, কোশিও আমারই নাম, আমার স্বচ্ছ সীমাহীন নয়, বাঁধ ভাঙার ক্ষমতা আমার আছে, যন্ত্রণা উগড়ে দিতে আমার মুহূর্তও লাগে না। নিমেষে আমি করতে পারি তোমার দর্প চূর্ণ, তছ নচ করতে পারি তোমার সভ্যতা, আমার বুকের ঘূর্ণিতে উড়িয়ে দিতে পারি তোমার ঔদ্ধত্য, আমি করি সংহার ঘটায় মহাপ্রলয়।